This is my patient on whom I operated for endoscopic posterior nasal nerve neurectomy for severe allergic rhinitis. So she was on the anti-allergics and corticosteroid nasal sprays for long, but it was not responding. So let us listen to the patient what problem she had and how is she feeling. আপনি বলুন তো কি অসুবিধা ছিল? আমার প্রচণ্ড অসুবিধা ছিল, নাকে দুই ধারে মাংস বেড়েছিল, হাঁচি হতো, কাছে জল বার হতো। সেটা অপারেশন করে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, এখন কোনো অসুবিধা হচ্ছে না। আগে কি অনেক হাঁচি হতো? অনেক হাঁচি হতো, অনেক কাছে জল বার হতো নাক দিয়ে। আচ্ছা। সেটা এখন মুক্তি পেয়ে গেছি তো অবশ্যই। এখন নিঃশ্বাস নিতে এখন না অসুবিধা হচ্ছে না, এখন ভালো নিঃশ্বাস নিতে এখন পারছেন? ভালো নিঃশ্বাস নিতে পারছি। আর যে নাক দিয়ে হাঁচি হতো না, সেটা সেই প্রবলেমটা আর হচ্ছে না। আপনার অপারেশন কতদিন হয়ে গেল? আমার 1 মাস হয়ে গেছে। 1 মাস হয়ে গেছে। ভালো আছেন? ভালো আছি, হ্যাপি আপনি? অনেক হ্যাপি আমি। থ্যাংক ইউ।